দিনকে আমাকে ছুঁয়েছিল। দীঘল ঘুমের পর কেন আমি জেগে উঠলাম? নিদ্রা ছিল ভালো, নিদ্রা ছিল ঘামে মোড়া মোহিনী অঙ্গের মাঝে মাঝে কত জাদু কত আলো। জেগে দেখলাম আধার কেটে যাচ্ছে, বইটায় যেমন জল ছড়াচ্ছন্নের মধ্যে আমার মস্তক ধরে আছো তুমি। আমি সুপ্রভাতে জানালাম না তোমাকে, আমি দুর্বাসার মতো অভিশাপ দিলাম তোমাকে। অন্ধ হও, তুমি যেন আলোর বর্ষণে গর্ভবতী না হও কখনো। তুমি যেন তোমার নদীর মতো শুয়ে থাকো চেতনাবি। আমার শরীরে এখন জেগে উঠছে কালকেউটের মন্ডু, শিরাতে জ্যৈষ্ঠের রৌদ্র খুঁজছে খড়কুটো, যেন সে জ্বালাতে পারে একটা স্ফুলিঙ্গে বিশাল দাবাদল মুহূর্তে, আক্রোশে যেন সে ভেঙে নিতে পারে পাথরের চাই। তুমি কেন জানালে আমাকে? বহুযুগ বেহুলার ক্রন্দন শুনে আমি বাস ফিরে শুয়েছি। ও যদি শিশুর মুন্ডু হাতে রাক্ষস হেঁটে গেলে আমি তাকে গ্রাহ্য করিনি, নগর পোড়ালে তারা আমি দেবালয়ের ভগ্নস্তূপ থেকে জেগে নিয়েছি সিগ্রেট, হেসেছি ঘোরের মধ্যে দ্রৌপদীর লুণ্ঠিত লজ্জা। আমাকে চমৎকার আত্মসুখের জরির মহলে নিয়ে গেছে, বলেছে দেখ এই তোর মাতৃমূর্তি। আমি চোখ ফিরাইনি, তবে কেন এতদিন পর জাগালে আমাকে? তুমি কি চাও আমার কাছে আর? নবম সুবীজের কাছে গোলাপের হাসি প্রার্থনা করো, নির্জন মেঘের কাছে পৃথিবীর জড়াইতে বীর্য নিশে? কেন তুমি এতদিন বয়ে বেড়ালে আমাকে? ইন্দ্রের সভায় তুমি ছিন্ন খঞ্জনার মতো নেচেছিলে দেখে ভীমি খেয়েছিল এক কবি, তোমাকে অর্ফিউসের প্রণয়নী ভেবে অন্য একজন বাসিতে তুলেছে বেহা, তোমাকে নগরের নিপাটে চশমখোর এক ধরিবাজ গলির ভিতরে নিয়ে বুকের মধ্যে গুঁজে দিয়েছে লাল রুমাল, তুমি বেশ্যার বিড়াল কবিকে উপহার দিয়েছ জারজ, চলে লাল রং মেখে সঙ্গ দিয়েছে লম্পককে, তুমি আমার গাথন খুলে নিয়ে বানিয়েছ বোরখা, রৌদ্র ঝলমল রাজপথে আমার লাশ শুয়ে রেখে ভিক্ষে করেছ ভিনদেশী বণিকের ছুড়ে দেওয়া আধুলিও সিকি। কেন জাগালে হায়, কেন জাগালে আমাকে? আমি আমার বেশিতে শুনতে পাচ্ছি জলের টঙ্কা, উপরে নেওয়া চোখের কোটরে জ্বলে উঠছে রোদ, মধ্যরাতে জোয়ারের জল যেমন ভাসিয়ে নিয়ে যায় নৌকো, যেমন উপকূলের প্রচণ্ড গর্বিতে ভাসে মানুষের লাশ, যেমন বন্যার ভাসানে ডোবে ভরা যৌবনা নারী, আমি ডুবে যাচ্ছি, ডুবতে ডুবতে ভেসে উঠছে মৃত্যুর শয্যা ছেড়ে নবীন লখিন্দর। আমার বুকের ছাতি বেড়ে যাচ্ছে ক্রমাগত, কঙ্কালের চিহ্নগুলো ঢুকে যাচ্ছে বেশির কবরে। রাজপথে দাঁড়ালাম, বুকে পিঠে সেটে নিয়ে ক্রোধ, সহস্র মৃত্যু আর অপমাননা নেব প্রতিশোধ। এই সেই রাজপথ, এই সেই রাজপথ যেখানে একদা আমি ছুটিয়েছি পিপাসার অশ্ব আহার, এই রাজপথে প্রেমিকার হাত ধরে হেঁটে গেছি বাসনার পুষ্পহার বেঁধেছি নিবিতে, দুপাশের বৃক্ষরাজি ভুলে গেছে বসন্তের কুহু ক্রন্দন, তোমার আমার চোখ ভুলে গেছে প্রবীণ বৃক্ষেরা। আহা, কতক্ষণ পর আবার চোখ দেখছি তোমাকে, দেখছি আবার তুমি ক্রন্দনরতা, চোখে মুখে অনির্বাচ্য ভুলের সন্তাপ, হাঁটুর মধ্যে সকল লজ্জা থেকে তুমি নত যেন বীর্যের প্রার্থনারতা নবীন কিশোরী। আমি অবশেষে তোমাকে বললাম সুপ্রভাত, তুমি যেন আলোর সুতি প্রভাতে পুনরায় গর্ভবতী হও, আমাকে ধারণ করবে এত